নমস্কার, আমি আজ একটা স্কোয়ার ফুট কী করে বের করতে হয় সেটা বোঝাবো। ধরে নিন এখানে মাপ আছে 33.5 ফুট, এখানে আছে 3.75 ফুট, আর এখানে আছে 2.25 ফুট। এই যে এবার এটা হচ্ছে 3.75 আর 2.25 যোগ করে আমাদের আসলো 6 ফুট। 6 ফুটটাকে ভাগ করতে হবে 2 দিয়ে ভাগ করলে বেরোবে 3 ফুট। এটা মাঝখানের মাপটা বেরোলো। মাঝখানের মাপটা আপনি মাপলেও দেখবেন বেরোবে 3 ফুট। তাহলে 3 ফুট ইন্টু 33.5 ইন্টু 3, আপনার এই পুরো জায়গাটা পুরো এটা হচ্ছে 100 ফুট। আমরা আবার একটা দোচালার হিসাব বোঝাচ্ছি। এটা হচ্ছে 49.5, 49.5, আর এখানে আছে 4 ফুট, এখানে আছে 2 ফুট 3 ইঞ্চি। তাহলে 4 আর 2 এ 6 ফুট, এখানে যোগ করতে হবে 4 ফুট যোগ 2 ফুট 3, তাহলে দাঁড়াবে আপনাদের 6.3। ঠিক আছে, এটাকে আবার ভাগ করতে হবে 2 দিয়ে, তাহলে 3.15 3.15 ঠিক আছে। এবার এটাকে গুণ করতে হবে 49 49.5 দিয়ে, তাহলে কত বেরোচ্ছে? পুরো এটা দোচালার পক্ষে খুব উপকারী আর কি, সবার জানা থাকলে হিসাবটা করতে সুবিধা হবে। যাই হোক, 49.5 ইন্টু 3.15, 155 ফুট। এই হচ্ছে দোচালা সাইডের মাপ বেরিয়ে গেল। ঠিক আছে।